হেই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি সাবওয়ে সার্ফার্সের হ্যাক এপিকে বা মোড এপিকেও বলা যেতে পারে। সো আমি সবার প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি হ্যাক করার জন্য এবং সার্চ করুন সার্ফার্স সার্ফার্স মোড এপিকে বাই রেক্স dl.com এবং সার্চ করে দিন এবং এই ফার্স্ট অপশানটা যেটা চলে আসছে সেটা ওপেন করে দিন এবং স্ক্রল করে ডাউন করতে চান এবং দেখবেন ডাউনলোড নামে একটা অপশন চলে এসেছে, এটাতে ক্লিক করে দিন এবং এপিকে ফাইল মোড v1.9.0 এটাতে ক্লিক করে দিন এবং ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। সো আমি এখন ডাউনলোড করছি না, কারণ আমার আগের থেকে ডাউনলোড আছে। তারপরে ফাইল ম্যানেজারে গিয়ে ডাউনলোডসে গিয়ে এটা ওপেন করে নিয়ে মানে ইনস্টল করে নিয়ে তা ইনস্টল করে নেবেন, জাস্ট ইনস্টল করে নেবেন, আর কিছু করতে হবে না। তারপরে আপনার গেমে চলে যান। আমি সাউন্ডটা কমে দিচ্ছি জাস্ট যাতে ব্যাকগ্রাউন্ড ভালো শোনা যায়। সো আমি এই গেমটায় আপনাদের সব মোড দেখিয়ে দিচ্ছি। যদি আপনি আপনার মানে মিতে যান, আপনার কোনো দেখুন আপনি সব খোলা পেয়ে যাবেন, লোক থেকে শুরু করে বোর্ডস থেকে শুরু করে সব আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন এবং আপনার যে গোল্ড আছে সেটাও গোল্ড এবং কি সব আনলিমিটেড পেয়ে যাচ্ছেন। সো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই অ্যান্ড